Kasari Kingdom, one of the most powerful kingdom in 15th century. Kasari Kingdom, usually itare amra koi Khashpur Rajbari. Ita Silchar City theke almost 25 km dure. Hey guys, ami Raju ar tumra dekhra The Bawla YouTube channel. So, ajke amra jemu Khashpur Rajbari. Amra Rajbari explore korbo ar shonge janmu itar history. Ke aslo ekaner last raja আর কি রকম শেষ হলো এই রাজার রাজত্ব সো চলো एक्चुअली এই জায়গাটা রাজবাড়ির কোনো পার্ট না রাজবাড়ি যাওয়ার রাস্তাইতে পাওয়া যায় দেখি আর ভালো লাগছে এর কারণে তো তুমরাও দেখাই দাও সো চলো এখন রাজবাড়ির দিকে একবারই সো বন্ধুগণ আমরা আই গেছি কাশীপুর রাজবাড়ি ঠিক আমার পিছনে আছে মেইন এন্ট্রান্স আর এখান থেকে বেশি কিছু ক্লিয়ার দেখা যান না সো ভিতরে চলো দেখাই রাজবাড়ির গেট দিয়ে ঢুকিয়া হাতে ডান দিকে যেটা প্রথম ঘর আছে এটার নাম সিংহদ্বার যেটা আসল তখনের রাজবাড়ির মেইন এন্ট্রান্স অ্যাকর্ডিং টু হিস্ট্রি প্রায় 15th সেঞ্চুরি কাসারি ডিমাসা গ্রুপ দিয়ে মনিছিল এই রাজত্বটা আর এখন যেটারে কাসার ডিস্ট্রিক্ট হওয়া আগে আসলো এটা কাসারি ডিমাসার ক্যাপিটাল এখানে যে লাস্ট রাজা আসলো যার কথা আমরা কাহানি বা বইয়ের মাধ্যমে পাইছি তার নাম আসল রাজা গোবিন্দ চন্দ্র আর তারে মারা হয়েছিল 24 এপ্রিল 1830 হারিটিকর নামের জায়গায় রাষ্ট্রদ্রোহী আর কয়েকজন তার নিজের বিশ্বাসী মানুষের দ্বারা পরে এই রাজত্বটা ব্রিটিশ সরকারের আন্ডারে চলে যায় আর 30 জুন 1830 একজন আর্মি অফিসারে এজ এ কালেক্টর অ্যান্ড ম্যাজিস্ট্রেট হিসাবে কাসার ডিস্ট্রিক্টের পুরা চার্জ দেওয়া হয় আর তারপরে আমরা গেছি বিষ্ণু মন্দির যেটা আই থিঙ্ক তখনের একটা মন্দির আসলো যেখানে তারা রিলিজিয়াস ফাংশনগুলো হইতো জানি না তোমরা অত সময় থেকে একটা জিনিস লক্ষ্য করাই কিনা এখানে যতটা কাপলস আছে প্রায় 2 ঘন্টা থেকে আমি তারা ডিস্টার্ব করাতে আসলাম যার কারণে তারা আমারে খুব বেশি দোয়া দিছে আর তারা দোয়ার কারণে আমি আর আমার ড্রোনটা গাছে রাখা তুলে গেছি বহুত টাইম আর কষ্টের পর আমি আর আমার ড্রোন মিশে আই গেছি তারপরে আমরা গেলাম রানী চন্দ্রকলার পার্কে যেখানে দেখার একদমই কিছু না পুরো জায়গাটা ঠান্ডা পুরো রাজবাড়িটা এক্সপ্লোর করার পর আমরা একটু সময় এখানে রেস্ট করলাম আর এখানে ফিল্টার লইলাম সো এতটুকু আসলো রাজবাড়ির কাহানি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটারে এখন পর্যন্ত ঘুরো ফিরো বিন্দাস থাকো বাই বাই